গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অ্যামেজিং রত্নাতে তোমাদের আর একবার স্বাগত। তো আজকে তো আমি অনেক অনেক ভালো আছি, তো সেটা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো পুরো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আজকে ভ্লগটা অনেক অনেক ভালো হতে চলেছে। আর এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে যাচ্ছি। আসার সময় কী নিয়ে আসবো সেটা তোমরা দেখতেই পাবে। তো আমরা যাচ্ছি বালুরঘাট। তো বালুরঘাট দেখো চলে এসেছি প্রায়। বালুরঘাটে ব্রিজটা পার হচ্ছি আমরা। আর আজকে ছিল প্রচণ্ড গরম, তো আমরা শোরুমে এসে বসে আছি, একটু হাওয়া অনুভব করছিলাম, কেননা প্রচণ্ড গরম দিয়েছে। আর ওইদিকে বাবা আর বরমশাই সব কাগজপত্রগুলো ঠিকঠাক করছে। আর এইদিকে তো মা একদম ফ্যান নিয়ে বসে গেছে, মায়ের একটু গরমটা বেশি। তো এইদিকে আমাদেরকে অফার করেছিল ঠান্ডা না চা কফি। তো আমরা বলেছিলাম যে আমাদের তো সবার শরীর খারাপ, কেননা জ্বর হয়েছে, তো আমরা কিছুই খাবো না। তবু আমাদেরকে ঠান্ডা দিয়েছে। তো বরমশাই আর মা একদম খায়নি, আর মার না, বাবা আর আমি খেয়েছি এক গ্লাস করে। আর এদিকে দেখো কত কি দেব না দেবো সেগুলো হিসাবপত্র চলছে। হ্যাঁ, যে গাড়ি চালাবে তার তো মনের আনন্দের সীমা নেই। দেখো হাতে পেয়ে গেছে চাবি, আর চাবিটা একটু দেখে নিচ্ছে যে কিভাবে কি করলে কি হয়। তো কি বলবো বন্ধুরা, আজকের দিনটা যে অনেক অপেক্ষার পরে হয়তো দিনটা এসেছে, কিন্তু বলবো অনেক তাড়াতাড়ি এসেছে। তো খুব খুব মজা হচ্ছে আমাদের। তো এখানে গাড়ি বের করার আগে আমাদের জন্য কেক এনেছে শোরুম থেকেই কেক, তারপর আমাদেরকে মিষ্টি দেওয়া হয়েছে। তো কেকটা এখন কাটবো সবাই মিলে। আর কেক কাটার সময় কি হয়েছে বন্ধুরা, দেখো সবাই মিলে এতটাই আনন্দ, কেক কেটে সবাই বসে আছে। তো সবাইকে আমি কেক খাওয়ালাম, বাবা মা বরমশাইকে, তারপরে ওখানে যারা ছিল সবাইকে কেক খাওয়ানোর পরে কিন্তু কেউ আমাকে কেক খাওয়ায়নি। তারপরে আমি বললাম যে সবাইকে আমি কেক খাওয়ালাম, কিন্তু আমাকে তো কেক কেউ খাওয়ালে না তোমরা। কেননা কেকটা দেখে মনে হচ্ছিলো অনেক টেস্টি হবে। আমি ভাবছিলাম যে বরমাসে আমাকে কেকটা খাওয়াবে আমি খাওয়ানোর পরে, কিন্তু ও আমাকে খাওয়ায়নি। তোমাদের সাথে কি এরকম হয় বলো? কিন্তু আমার সাথে হয়েছে। তো এটাও একটা মজার ব্যাপার হয়ে গেছে। তো দেখো সবাই এখানে কেক খাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তটা আমি না দেখতাম, সবার ফেসবুকে ছবি দেখতাম, বাইক নিতে গেলে গাড়ি নিতে গেলে একটা বড় চাবি দিয়ে ছবি তুলতো। আর আমি ভাবতাম কি এত বড় চাবি গাড়ি ছোট থাকতে। তারপরে বড় হয়ে বুঝতে পেলাম, তো ভাবলাম বাহ কত সুন্দর একটা জিনিস। এটা যে আমাদের সাথে হয়ে হয়ে যাবে এত তাড়াতাড়ি সেটা আর বুঝতে পারিনি। তো বাবা মা তারপরে আমাদের সাথে সবার সাথে ছবি তোলা কমপ্লিট হয়ে গেল। তো এনার কাছে আমরা গাড়ি বুকিং করেছিলাম, তো খুব সুন্দর ব্যবহার। আমার আপাতত এখন নামটা মনে পড়ছে না। তো নেক্সট পার্টে আমি বলে দেব ওনার নাম কি, তোমরা যোগাযোগ করতে পারো। তো এই গাড়িটা নিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে গাড়িটা তোমরা অবশ্যই জানাবে। আর একটা মজার কথা বলি বন্ধুরা, আমরা না কি গাড়ি বুকিং করেছিলাম প্রথমের দিকে, আর্টিকা গাড়ি বুকিং করেছিলাম, ঠিক আছে। তো অনেক অনেক কি বলবো, আর্টিকা গাড়ি বুকিং করার পরে অনেক কিছু হয়ে গেছে আমাদের সাথে। প্রায় গাড়ির জন্য আমরা অপেক্ষা করেছি 3.5 মাসের মতো। তারপরে যে একটা এত ভালো বলে না অপেক্ষা করার পর ভালো জিনিসটাই থাকে, তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। তো শেষে আমাদের জন্য যে এই গাড়িটা অপেক্ষা করছে সেটা আর বুঝতে পারিনি। তো আর্টিকার থেকে অনেক অনেক ভালো গাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে লাড্ডু দিয়েছিল, সবাইকে দেওয়ার পর আমি এখন টেস্ট করে নিচ্ছি। কেননা বাড়ি থেকে ধড়পড় করে বেরিয়েছি বন্ধুরা, তো খিদেও পেয়ে গিয়েছিল। তো আমরা এখান থেকে যাব এখন মন্দিরে। তো কোন মন্দিরে যাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তার জন্য আমি দুটো পার্ট করেছি, পার্ট 1 পার্ট 2। তোমরা যদি দেখতে চাও অবশ্যই পার্ট 2টা দেখো বন্ধুরা। আর একদিন পরে আসবে এই ভিডিওটার একদিন পরে আসবে। তো ওই ভিডিওটা, পুজো দেওয়ার ভিডিওটা অনেক অনেক ভালো হয়েছে। তো তোমরা প্লিজ পরে ভিডিওটা দেখো। তো একে একে সবাই বসে যাচ্ছে, আর আমি বাইরে থেকে ভিডিও করছি, কিন্তু আমাকে কেউ বসতে বলছে না। আমি ভাবছি কখন বসবো, কারণ আমি রোদে দাঁড়িয়ে আছি। সবার আগে বরমশাই উঠে গিয়েছিল, বললাম না সব থেকে ওর বেশি আনন্দ। তারপরে বললাম যে গাড়ি থেকে নামো, তুমি গাড়ি প্রণাম করে ওঠোনি, কেননা প্রথম গাড়ি চালাবে, একটু ভয় ভয় লাগছিল সবার মনে। তো বাবা মা আগে উঠলো, তারপরে বরমশাইকে নামিয়ে আবার প্রণাম টনাম করে উঠছে বন্ধুরা। দেখো প্রথম থেকে আবার শুরু করলো। তারপরে হচ্ছে
একটু শোরুমটার নাম দেখিয়ে দিলাম, এখান থেকে আমরা গাড়িটা নিলাম। আর উনি একটু দেখিয়ে দিচ্ছে শেষ বাড়ির মতো যে গাড়িতে কী করলে কী, মানে সব কিছু দেখিয়ে নিচ্ছে, বড়মশাই সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। তো এখানে আমি এখনও রোদে দাঁড়িয়ে আছি। রোদে দাঁড়িয়ে থাকার পর অনেকক্ষণ পর আমার সময় চলে এসেছে গাড়িতে ওঠার। কি বলবো কি বলবো কি বলবো, খুব খুব আনন্দ লাগছে ভেতর থেকে, মানে ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো। তো মিষ্টির প্যাকেটটা আবার নিয়ে আছে, দেখো যেতে যেতে খাবো। আর এখানে গাড়ি স্টার্ট করছে আর সবার একটু ভয় লাগছে। তো ভয়কে জয় করে বড়মশাই এখন ছুটলো মন্দিরের দিকে। তো মন্দিরে যাওয়ার আগে আমরা তেল পাম্পে একটু তেল নেব, তারপরে নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো মন্দিরে গিয়ে আমরা কী কী করলাম। তো ভ্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।